হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মিউকোলিট সিরাপ সম্পর্কে এবং এই মিউকোলিট সিরাপটি কী, মেডিসিনটি আপনারা কী সমস্যার জন্য খেতে পারেন এবং কী পরিমাণে খাবেন, মেডিসিনটির সাইড এফেক্ট আছে কি না, প্রাইস কত পড়বে এবং কারা খেতে পারবে বা পারবে না ইত্যাদি সম্পর্কে আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী মেডিসিন সম্পর্কে অন্যান্য ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন আমরা প্রথমে মেডিসিনটি সম্পর্কে জানি। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে জানাবো মেডিসিনটি সম্পর্কে। মিউকোলিট সিরাপটি প্রস্তুত করা হচ্ছে ব্রোমহ্যাক্সিন হাইড্রোক্লোরাইড মেডিসিন দিয়ে, যার প্রতি 5 ml বা 1 চামচে রয়েছে 4 মিলিগ্রাম সমপরিমাণ ব্রোমহ্যাক্সিন হাইড্রোক্লোরাইড এবং এই মেডিসিনটির প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 100 ml এই সিরাপটির এমআরপি রেট রয়েছে 40 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি যে মেডিসিনটি আপনারা কী সমস্যার জন্য খেতে পারেন বা কি কি কাজ করে থাকে। যদি আপনার বা আপনার শিশুর কাশির সমস্যা হয়, সেটি যদি শুষ্ক কাশি হয়ে থাকে অথবা কফযুক্ত কাশিও হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই মিউকোলিট সিরাপটি নিজেরাই খেতে পারবেন বা আপনার শিশুকে দিতে পারবেন। এছাড়া যদি আপনাদের ব্রঙ্কোস্পাজম, ব্রঙ্কাইটিস, ক্রনিক ইনফ্ল্যামেটরি ইত্যাদি এই জাতীয় সমস্যাগুলো হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই মিউকোলিট সিরাপটি খেতে পারবেন। আর যদি আমি আপনাদেরকে এক কথায় বুঝাতে চাই যে এই মিউকোলিট সিরাপটি হচ্ছে কাশির জন্য, সেটি কফযুক্ত হোক বা কফ ছাড়া হোক, দুইটার জন্যই এই মিউকোলিট সিরাপটি ভালোই কাজ করে থাকে। এবার আপনাদেরকে জানিয়ে দিই যে মেডিসিনটা কী পরিমাণে কোন বয়সের কারা খেতে পারবে। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছে, যেমন আপনার বয়স যদি 18 বা তার বেশি হয়, সেই ক্ষেত্রে তারা 2 চামচ করে দিনে 3 বেলা খেতে পারবে। যদি কারো বয়স 5 থেকে 12 বছর বা 15 বছর হয়, সেই ক্ষেত্রে তারা 1 চামচ করে দিনে 3 বেলা খেতে পারবে। আর যদি আপনার শিশুর বয়স 2 থেকে 5 বছর হয়, তাহলে তাকে হাফ চামচ করে দিনে 3 বেলা দিতে পারবেন এবং 1 থেকে 2 বছরের শিশুদের ক্ষেত্রে প্রায় আপনার 0.6 ml করে দিনে 4 বার দিতে পারবেন। এই হচ্ছে মেডিসিনটি খাওয়ার পরিমাণ। তারপর আপনাদের কারো যদি বুঝতে অসুবিধা হয়, কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। আর এবার আপনাদেরকে জানিয়ে দিই যে মেডিসিনটির সাইড এফেক্ট আছে কি না। এই মিউকোলিট সিরাপের খুব একটা সাইড এফেক্ট নেই, তবে যদি আপনারা পরিমাণের চেয়ে বেশি খেয়ে ফেলেন বা আপনার শিশুকে যদি ভুলে পরিমাণের চেয়ে বেশি দিয়ে ফেলেন, সেক্ষেত্রে হয়তো বমি বমি ভাব হতে পারে বা বমি হতে পারে, ডায়রিয়া বা র্যাশের সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা পরিমাণ মতো মেডিসিন গ্রহণ করবেন। আরেকটি বিষয় হচ্ছে, যাদের প্যাকটিক আলসারের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রথমে খালি পেটে গ্যাস্ট্রিকের মেডিসিন খেতে হবে এবং ভরা পেটে এই মিউকোলিট সিরাপটি খেতে পারবে। ঠিক আছে। আর একটি বিষয় হচ্ছে যে যারা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে, তারা কিন্তু এই মেডিসিনটি খেতে পারবে। অস্ট্রেলিয়ান প্রেগনেন্সি ক্যাটাগরি অনুসারে এটি কিন্তু এই ক্যাটাগরির মেডিসিন। তো সেই হিসেবে প্রেগনেন্সি অবস্থায় মহিলারা এই মেডিসিনটি খেতে পারবে, এতে সমস্যা হবে না। তবে বাচ্চা যদি দুধ খায়, সেক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে ডাক্তারের সাথে কথা বলে মেডিসিনটি গ্রহণ করতে পারবে। তো এ হলো আজকের এই মিউকোলিট সিরাপটি সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজন হতে পারে। যদি প্রয়োজনীয় মনে হয়, লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী অন্যান্য ভিডিও আপডেট পেতে সাথেই থাকুন। আজকের মতো তাহলে এখানে শেষ করতেছি। ধন্যবাদ।